Assalamualaikum guys, this is CL Mohit. Welcome to back a brand new another video. So guys, ভিডিও টাইটেল থাম্বনেল থেকে আপনারা হয়তো বুঝে গেছেন আজকে কি সম্পর্কে ভিডিও হতে যাচ্ছে। তো চলেন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। Touch it, bring it, pay it, watch it, turn it, leave it, stop, format it. Touch it, bring it, pay it, watch it, turn. তো আজকের ভিডিওতে আমি পুনেক্স টর্নেডো সাইকেলটি রিভিউ করে দেখাবো। তো চলেন পুনেক্স টর্নেডো সাইকেলটি রিভিউ করা যাক। প্রথমে আসি সাইকেলটির দাম নিয়ে। সাইকেলটি আমি যখন কিনেছি তখন এর দাম ছিল 10,000 টাকা। এখন আপনার কিনতে গেলে হয়তো 10,500 টাকা লাগতে পারে। তো আমার ইউজ করা সাইকেলের মধ্যে এটা সবচেয়ে বেস্ট 10,500 টাকার মধ্যে। আমি আমার বন্ধুদের অনেক সাইকেল চালিয়েছি আর কি, তার মধ্যে 10,500 টাকার মধ্যে এই সাইকেলটা সব থেকে বেস্ট। যে কারণে এই সাইকেলটি বেস্ট, এই সাইকেলটির বডি হয়তো অ্যালুমিনিয়াম নয়, কিন্তু এই সাইকেলটির বডি ইউজ করে আমি খুব আরাম পেয়েছি। এবং এই সাইকেলটি আপনার হলো সাসপেনশন রয়েছে, যেটা এই সাসপেনশনটা খুবই ভালো, এক কথায় অসাধারণ সাসপেনশন। 10,500 টাকার মধ্যে এই জিনিসটা ওরা খুব ভালো দিয়েছে। আরও এই সাইকেলের গিয়ার আপনি বলতে পারেন ভালো। এবং আমি এই সাইকেলটি কিছু মডিফাই করেছি, যেহেতু আমি এই সাইকেল রাইডও করি এবং সাইকেল স্ট্যান্ডও করি। স্ট্যান্ড করার জন্য আমি কিছু মডিফাই করেছি। মডিফাইয়ের আগে সাইকেল যে অবস্থায় ছিল তার থেকে আমি কিছু চেঞ্জ করেছি, যেমন হ্যান্ডেল, একটা শর্ট স্টিম লাগাইছি, পিছনের গিয়ারটা চেঞ্জ করেছি, আরেকটু উন্নত মানের গিয়ার লাগাইছি, তো পেজ লাগাইছি, আরও অনেক কিছু। যদিও আমার এই সাইকেলের অবস্থা স্ট্যান্ড করার জন্য একটু খারাপ হয়ে আছে, তবু এই সাইকেলটি খুবই ভালো, অসাধারণ একটি সাইকেল। এই সাইকেলটি চালিয়ে খুব আরাম পাওয়া যায়। তো আপনারা ভাবছেন আপনারা সাইকেল কিনবেন 10,000-11,000-এর মধ্যে সাইকেল কিনবেন, আমি আপনাদের সাজেস্ট করবো আপনারা পুনেক্স টর্নেডো সাইকেলটি কিনেন। এই সাইকেলটি কিনে আপনার বাজেট আরেকটু বেশি হলে আপনি এই সাইকেল কিনে হালকা একটু মডিফাই করেন, তাহলে আপনি এই সাইকেলটি স্ট্যান্ডও করতে পারবেন এবং সাইকেলতে রাইডও করতে পারবেন। আমি এই সাইকেলটি স্ট্যান্ড করি এবং পারফেক্টলি খুব ভালো এই সাইকেলটি স্ট্যান্ড হয়। আমার ইউটিউব চ্যানেলে এই সাইকেল স্ট্যান্ডের ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেগুলো দেখতে পারেন। সাইকেলদের আর আমার ইউটিউব চ্যানেলে সাইকেল রাইডেরও কিছু ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখতে পারেন যে কত সুন্দর এই সাইকেলটি স্ট্যান্ড ও রাইড হয়। তো এই সাইকেল আপনাদের খুবই যত্ন সহকারে ইউজ করতে হবে। যে কোনো সাইকেলে আপনাদের খুবই যত্ন সহকারে ইউজ করতে হবে। যত্ন সহকারে ইউজ না করলে আপনারা যে কোনো সাইকেলে আপনার তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। ধরেন আপনারা যে কোনো পুনেক্স টর্নেডো সাইকেলটা কিনে আপনারা সাইকেলটি যত্ন করলে না নষ্ট হয়ে গেল, তখন বলবেন হয়তো এই সাইকেলটি খারাপ, কিন্তু না, এই সাইকেলটি আসলে অনেক ভালো। আর এরপর আরও কিছু কথা বলি, এই সাইকেলে যে টায়ার ইউজ করা হয়েছে, যে রিম ইউজ করা হয়েছে, এগুলো খুব সুন্দর, এগুলো এক কথায় অসাধারণ। এবং এই সাইকেলের সামনে পিছনে দুই চাকায় খুবই ভালো। এই সাইকেলের যে প্যাডেলটা ইউজ করা হয়েছে, এই প্যাডেলটা মনে হয় একটু নর্মাল। আপনাদের বাজেট বেশি হলে আপনারা এই জিনিসটা পাল্টে নিতে পারেন। এবং সামনের চেঞ্জার্সটা ভালো, চেন ভালো দিয়েছে। তারপরে পিছনকার গিয়ার দেখতে পাচ্ছেন টিজেডের গিয়ার। আমি এই গিয়ারটি আগে পাল্টাইছি। এর আগে এই সাইকেলটিতে ছিল শিমানোর একটি গিয়ার সেট। তো এই সাইকেলে অলওয়েজ সব কিছু ভালো। এবং আসা যাক পিছনের এবং সামনের দুই ব্রেক নিয়ে। এই সাইকেলটির পিছনে ও সামনে দুই ব্রেক আপনার 10,500 টাকার মধ্যে সাইকেলগুলোর মতনই ব্রেক দিয়েছে। তো আপনি যদি একটু হাই লেভেলের ব্রেক চান, তাহলে আপনার আরও বাজেট বাড়াইতে বা আরও বাজেট দাঁড়িয়ে আরও সুন্দর পুনেক্সেরই সাইকেল রয়েছে, ওগুলো সাইকেল আপনার নিতে পারবেন। কিন্তু পুনেক্স টর্নেডোতে যে ব্রেক ব্যবহার করা হয়েছে, এই ব্রেক যথেষ্ট। আমি নিজেই স্ট্যান্ড করি এই পুনেক্স টর্নেডো সাইকেলে ব্রেক দিয়ে, এবং নিজেই সাইকেল রাইড করি এই সাইকেলের ব্রেক ইউজ করেই। তো আপনারা হয়তো দেখতে পাবেন আমার এই সাইকেলের সামনের ব্রেক নেই। তো আমার সাইকেল একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, এই অ্যাক্সিডেন্টে আর কি সামনেকার ব্রেকটা আমার নষ্ট হয়ে গেছে। এই জন্য আমি এটা মেকারের কাছে ঠিক করতে দিয়ে আসছি। এটা পরবর্তীতে এটা লাগিয়ে নেব, এইটাই। তো পুরোপুরি অল সাইকেল সব ভালো। আপনারা নর্মাল ইউজ যারা হয়তো স্কুলে যাওয়ার জন্য সাইকেল নেবেন ভাবছেন, তারা এই সাইকেলটি নিতে পারেন। তারা টুকটাক বাজারে যাবেন আর এমনি বিকালে একটু সাইকেল হালকা মতো রাইড করবেন, তারা এই সাইকেলটি নেবেন। তো আজকের এই ভিডিও এত দূর পর্যন্তই। ভিডিওতে ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করবেন আপনারা কী ধরনের ভিডিও পেতে চান তা কমেন্ট করে জানাবেন। এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।
সাবস্ক্রাইব করে রাখলে এরপরে আমি যে ভিডিও আপলোড করবো তার সর্বপ্রথম আপনার কাছেই যাবে। তো আজকে পর্যন্ত আসসালামু আলাইকুম।